খুলনা বিভাগের বাগেরহাট শহর, ঐতিহাসিক এ শহরে এবারে ওয়ালটন এয়ার কন্ডিশনার দেশ জুড়ে আমাদের পণ্য ক্যাম্পেইনে অংশগ্রহণ করেছেন আমাদের সম্মানিত ক্রেতা আইনজীবী জনাব শাহিন সিদ্দিকীর পরিবার। আসলে আমি পেশায় একজন আইনজীবী। কাজ করতে গেলে অনেক কাগজপত্র দেখতে হয়, দেখতে গেলে অনেক টায়ার্ড হয়ে যায়। ওয়ালটনের এসির সাথে আমি পরিচিত হই প্র্যাকটিক্যালি আমি 2013-14 সালে। আমার বাড়ি কিন্তু আরও দু একটা এসি ছিল অন্য কোম্পানির। আপনাদের ওয়ালটনের একটা সুবিধা ছিল যে এক্সচেঞ্জ করা যায়, যে কোনো ব্র্যান্ডের, কোনো অসুবিধা নেই। তা আমি প্রায় 3-4টা ব্র্যান্ড আমি চেঞ্জ করে ওয়ালটনের এসিগুলো সব লেটেস্ট মডেল যেগুলো সেইগুলো নিয়ে আসছি। আর এখনকার যে এসিগুলো, যে স্মার্ট এসি, এটা তো অদ্ভুত। কারণ হচ্ছে আপনি এসি ইউজ করবেন, আপনি নিজেই আপনার মোবাইলে দেখতে পারতেছেন যে কতটুক আপনার কারেন্ট কনজিউম করছে, আপনি জানবেন যে বিলটা কত। শুধু তাই না, এর যে ওয়াইফাই সিস্টেম আছে, এর কারণে আপনি হয়তো এসিটা বন্ধ করতে ভুলে গেছেন, আপনি চেম্বারে গিয়েও আপনি এসি বন্ধ করতে পারবেন। ইভেন আমি যখন চেম্বার থেকে বের হয়ে আসতেছি, আসার পরে তো আমার এসি ছাড়তে হবে, আমি পথে বসে আমি এসিটা অন করে দিলাম, বাসায় এসে দেখলাম যে আমার এসি ঠান্ডা হয়ে আছে, আমি ঠান্ডা রুম পাইলাম। এটাও একটা আমার জন্য খুব আরামদায়ক আর কি। আমি মিসেস শাহিন সিদ্দিকী, একদম পিওর হাউসওয়াইফ বলতে যেটা বোঝায় আর কি। হ্যাঁ, আর সকাল থেকে রাত অবধি আমার এই সংসার নিয়েই আমার কাটে এবং আমরা খুব হ্যাপি। 3জন মানুষ আমরা বাসায় থাকি। যখন ওরা নাস্তা করে বাইরে চলে যায়, বাইরের কাজে যাচ্ছে, আমি সংসারের সমস্ত কিছু গোছায়, দুপুরবেলা গোসল করে একটু ফ্রেশ হয়ে বসে যখন নিজের লাঞ্চটা করি, বসে আমি এসিটা ছেড়ে দিই, তখন আমার খুব শান্তি পাই, আমি খুবই ভালো লাগে আমার। আবার যখন বিকালে সন্ধ্যায় যখন আসি, তখন আমরা সবাই একসাথে যখন চা খাই, তখন একটা কমফোর্ট জোনের দরকার। এই জায়গাটার থেকে ওয়ালটন এসি আমাদের খুবই শান্তি দিচ্ছে, খুবই তার ফ্রেশনেস, একটা তার এসির যে বাতাসটা আমাদের খুবই ফ্রেশ করে দেয়, খুবই ভালো লাগে। ওই গরমের সময় আমরা 3জন একটা রুমেই লাঞ্চ করি, সেখানে আমাদের ওই এসি থাকে। আর আমার ছেলে, ও তো সারাক্ষণ এসি চালায়। ইনভার্টার হওয়ার কারণে, আগে তো ইনভার্টার ছিল না, ইনভার্টার হওয়ার কারণে এখন আমাদের এত সাশ্রয় হচ্ছে যে আমি কল্পনাতীত। ওয়ালটন আমার মানে প্রত্যেক দিনের দৈনন্দিন জীবনে আমার একদম পার্ট হয়ে গেছে। আমাদের ফ্যামিলির পক্ষ থেকে ওয়ালটনকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাপিনেস আর কমফোর্টনেসে সমৃদ্ধ এ পরিবারের সঙ্গী হতে পেরে আমরা আনন্দিত। ওয়ালটন এয়ার কন্ডিশনার, কমফোর্ট উইদাউট কম্প্রোমাইজ।